ফটো, পিএনজি, লাইটরুম, পিক্সার্ট যেসব অ্যাপ ব্যবহার করা হচ্ছে সেই সব অ্যাপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ফটো এডিট করার জন্য প্রথমে প্রবেশ করবেন পিক্সার্ট অ্যাপের ভেতরে। পিক্সার্ট অ্যাপের ভেতরে প্রবেশ করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে উপরে অল ফটোর উপরে ক্লিক করবেন। অল ফটোর উপরে ক্লিক করার পর যেই ব্যাকগ্রাউন্ড দিয়ে ফটো এডিট করবেন সেই ব্যাকগ্রাউন্ডকে নিয়ে নেবেন। এরপর নিচের অপশনগুলো বাম পাশে টানবেন। বাম পাশে টানার পরে অ্যাড ফটোর অপশন পাবেন। অ্যাড ফটোর উপরে ক্লিক করে বোটের পিএনজিকে অ্যাড করে নেবেন। অ্যাড করা হয়ে গেলে বোটের সাইজ কিছুটা বড় করে নিয়ে সামনের দিকে লাগিয়ে নেবেন। লাগানো হয়ে গেলে উপরে রাইট সাইডে ক্লিক করবেন। রাইট সাইডে ক্লিক করার পরে অ্যাড ফটোর অপশন আসবে। অ্যাড ফটোর উপরে ক্লিক করবেন। বোটের পেজের সাইজকে করপ করা হয়নি, আপনারা আগে করপ করে নেবেন করপ সাইনে ক্লিক করে। করপ করা হয়ে গেলে উপরে রাইট সাইডের উপরে ক্লিক করবেন। করপ করা হয়ে গেলে কাটআউটের বাইরে ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাড ফটোর অপশন আসবে। অ্যাড ফটোর উপরে ক্লিক করবেন। এরপর ব্যাকগ্রাউন্ড ইরেজ করা মডেলের ফটো আর 3D ইমেজকে অ্যাড করে নেবেন। অ্যাড করা হয়ে গেলে করপ চিহ্নের উপরে ক্লিক করবেন। করপ চিহ্নে ক্লিক করে 3D ইমেজকে করপ করে নেবেন। করপ করা হয়ে গেলে উপরে রাইট চিহ্নের উপরে ক্লিক করবেন। 3D ইমেজকে নৌকার পিছনে অ্যাডজাস্ট করে লাগিয়ে নেবেন। লাগানো হয়ে গেলে উপরে রেস্টুলের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে নৌকার উপরে যে অংশ থাকবে ইমেজের সেইটুকুকে ইরেজ করে নেবেন। ইরেজ করা হয়ে গেলে উপরে রাইট চিহ্নে ক্লিক করবেন। ক্লিক করার পরে মডেলের ফটোর উপরে ক্লিক করে মডেলের ফটোকে অ্যাডজাস্ট করে নেবেন নৌকার উপরে। অ্যাডজাস্ট করার আগে করপ চিহ্নে ক্লিক করে করপ করে নেবেন মডেলের ফটোকে। করপ করা হয়ে গেলে উপরে রাইট চিহ্নে ক্লিক করবেন। করপ করা হয়ে গেলে মডেলের ফটোকে অ্যাডজাস্ট করে লাগিয়ে নেবেন নৌকার উপরে। লাগানো হয়ে গেলে উপরে স্টুলের উপরে ক্লিক করে পায়ের নিচের অংশে এমনভাবে ইরেজ করবেন যেন মনে হবে যে নৌকার ভিতরে রয়েছে। ইরেজ করা হয়ে গেলে উপরে রাইট চিহ্নে ক্লিক করবেন। রাইট চিহ্নে ক্লিক করার পরে কাটআউটের বাইরে ক্লিক করলে অ্যাড ফটোর অপশন আসবে। অ্যাড ফটোর উপরে ক্লিক করবেন। অ্যাড ফটোর উপরে ক্লিক করে অ্যাড ফটোর উপরে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে ঢেউয়ের পিএনজির উপরে ক্লিক করে ঢেউয়ের পিএনজিকে অ্যাড করে নেবেন। অ্যাড করা হয়ে গেলে ফটোর সামনের দিকে ঢেউয়ের পিএনজিকে লাগিয়ে নেবেন। ঢেউয়ের পিএনজিকে লাগানোর পরে উপরে রাইট সাইডে ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাড ফটোর অপশন আসবে। অ্যাড ফটোর উপরে ক্লিক করবেন। অ্যাড ফটোর উপরে ক্লিক করার পরে 3D সোশ্যাল মিডিয়ার পিএনজিকে অ্যাড করে নেবেন। পিএনজিকে পানির বাইরে অর্ধেক রেখে আর অর্ধেক পানির ভেতরে রেখে অ্যাডজাস্ট করে লাগিয়ে নিন। লাগানো হয়ে গেলে ডুপ্লিকেট চিহ্নে ক্লিক করে পিএনজিকে ডুপ্লিকেট করে নিয়ে একইভাবে লাগিয়ে নেবেন অর্ধেক পানির ভেতরে অর্ধেক পানির বাইরে। পিএনজিকে লাগানো হয়ে গেলে কাটআউটের বাইরে ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাড ফটোর অপশন আসবে। অ্যাড ফটোর উপরে ক্লিক করবেন। আর একটা ঢেউয়ের পিএনজি আছে, পিএনজিকে অ্যাড করে নেবেন। অ্যাড করার পরে ফটো সমান জুম করে নিয়ে নিচের দিকে লাগিয়ে নেবেন। লাগানোর পরে অপাসিটি কিছুটা কমিয়ে দেবেন। কমিয়ে দেওয়ার পরে উপরে রাইট সাইডে ক্লিক করবেন। এরপরে অ্যাড ফটোর উপরে ক্লিক করবেন। অ্যাড ফটোর উপরে ক্লিক করার পরে নৌকার সামনে যেরকম ঢেউ থাকে সেই ঢেউয়ের পিএনজি আছে, পিএনজিকে অ্যাড করে নেবেন। অ্যাড করার পরে নৌকার সামনে যেরকমভাবে ঢেউ থাকে সেই রকমভাবে লাগিয়ে নেবেন পিএনজিকে। লাগানো হয়ে গেলে উপরে রাইট সাইডে ক্লিক করবেন। লাগানো হয়ে গেলে উপরে রাইট সাইডে ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাড ফটোর অপশন আসবে। অ্যাড ফটোর উপরে ক্লিক করবেন। অ্যাড ফটোর উপরে ক্লিক করে সানলাইট পিএনজি আছে, পিএনজিকে অ্যাড করে নেবেন। অ্যাড করা হয়ে গেলে নিচের অপশনগুলো বাম পাশে টানবেন। বাম পাশে টানার পরে বিলেন্থ নামের অপশন পাওয়া যাবে। বিলেন্থের উপরে ক্লিক করবেন। ক্লিক করে বিলেন্থের 2 নম্বর অপশন স্ক্রিনের উপরে রেখে দেবেন। স্ক্রিন করে নেওয়ার পরে উপরে যে কালো দাগ আছে সেইখানে লাগিয়ে নেবেন।
লাগানো হয়ে গেলে উপরে রাইট সাইডে ক্লিক করবেন। ক্লিক করার পর ডাউনলোড অপশন আসবে, ডাউনলোড বাটনে ক্লিক করবেন। ডাউনলোড করার পরে ফটোকে নিয়ে যাবেন লাইটরুম অ্যাপের ভেতরে। লাইটরুম অ্যাপ ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর অল ফটোর উপরে ক্লিক করবেন। অল ফটোর উপরে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে অ্যাড বাটনের উপরে ক্লিক করবেন। অ্যাড বাটনের উপরে ক্লিক করে পিক্সেট আর যে ফটো এডিট করছেন সেই ফটোকে অ্যাড করে নেবেন। অ্যাড হয়ে গেলে পরে পিক্সেটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে থ্রি ডটের উপরে ক্লিক করবেন। এরপরে কপি সেটিংয়ের উপরে ক্লিক করবেন। কপি সেটিং করার পরে উপরে রাইট সাইডে ক্লিক, পিক্সেটকে সরিয়ে যে ফটো এডিট করেছেন সেটাকে নিয়ে আসবেন। এরপরে উপরে থ্রি ডটের উপরে ক্লিক করবেন। থ্রি ডটের উপরে ক্লিক করার পরে পেস্ট সেটিংয়ের উপরে ক্লিক করবেন। এক ক্লিকে ফটো এডিট শেষ। এরপরে উপরে শেয়ার অপশনে ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করার পরে সেভ টু ডিভাইসের উপরে ক্লিক করবেন। ফটো সেভ হয়ে যাবে।